চলো তোমাদের দুজনের মধ্যে একদম স্পেশাল স্পেশাল বিরিয়ানি চ্যালেঞ্জ, ঠিক আছে? আগের বারে তো আমি জিতে একদম নোট পরেই আছি। চলো টাকার মালা পাবে, পুরো 100 টাকার মালা পাবে যে আগে জিততে পারবে। দাঁড়াও, 3 2 1 স্টার্ট। চলো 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 লেটস গো। দেখা যাক দাদা জিতে না বৌদি জিতে। হাজবেন্ড এন্ড ওয়াইফের মধ্যে চ্যালেঞ্জ। আমি জিতছি, ঠিক আছে? তোমাকে জিততেই হবে। আগের দানে তো আমি পুরো হেরে গেছি। আগের যে ম্যাচ হয়েছিল আমার আর সোনালির মধ্যে আমি হেরে গেছি, একটুর জন্য হেরে গেছি। দেখা যাক এদের দুজনের মধ্যে কে জিতে কে হারে, ঠিক আছে? দিদি জিততেই হবে, পোষা পোষা জলদি পোষা, জিততেই হবে, ঠিক আছে? তোমরা কমেন্ট করতে থাকো যে কে জিতবে কে জিতবে, আর শেষে জানতে পেরে যাবে তোমাদের গেস লেগেছে কিনা যে কে জিতেছে। জোর পোষায় রে না রে, ধারে তো টাকার মালা জিতেছে বলে একটু বেশি ঘ্যাম, ঠিক আছে? এত কষ্ট করে জিতছি, তুমি তো খেতেই পারোনি। একটুর জন্য আমি হেরে গেছি। একটুর জন্যই তো তুমি হেরে গেলে, আমি তো একটুর জন্যই তো জিতে গেলাম। যারা যারা দেখোনি আমাদেরটা দেখে এই ভিডিওটার পরে দেখে নিবে, ঠিক আছে? এর ঠিক আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়ে যাবে সোনালি আর আমার মধ্যে খুব জবরদস্ত চ্যালেঞ্জ হয়েছে। তো ও জিতে গেছে, বাট এখন দাদা আর বৌদির মধ্যে চ্যালেঞ্জটা হচ্ছে, দেখা যাক কে জিতে। এই তো বাহ বাহ দিদি, ভালো করে খাও, ভালো করে খাও, একদম সুন্দর করে মাখিয়ে খায় রে। হাও করে কি রে খা তুই, কি রে দেখ আগে দিন আমি হাত, ঠিক আছে? এখানটা তুই জিত অন্তত, নালে তো বলবে ছেলেরা তো বিরিয়ানি খেতে পারে না। অবশ্য বিরিয়ানি লাভার মেয়েরা একটু বেশি হয়। তো দেখা যাক এদের মধ্যে কে জিতে। কি আমি চাইবো দাদা জিতুক, কারণ দাদা জিতলে আমি চাইবো দিদি জিতুক, কারণ এবারে আমাদের দলটা ভারী। সেদিকে তো হাফ শেষ হয়েছে। মজা একদম জবরদস্ত একদম বিরিয়ানি। দিদির এখন হাফ বলতে যায়। ও জিতে যাবে, দাদা জিতে যাবে মনে হচ্ছে। দেখা যাক, কিন্তু খেলার ইয়ে পাল্টে যেতে পারে, কে জিতবে। কিছু বলেনি, আজ কিন্তু কেউ কিছু বলেনি, চুপচাপ। আগের ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম যে পোষা আমি তো বলি না, আমি তো হাওয়া করে খেতে। যে চুপচাপ থাকবে সেই আগে খাবে, মানে সেই আগে জিতবে। আমরা আলু খেয়ে লিছে না আলু খেয়েছে অডিয়েন্স বলবে, আমাদের দর্শক বন্ধুরা বলবে যে আলু খেয়েছে না খায়নি। আলু খেয়ে নিয়েছে। আর দেখতেই পাচ্ছি অসাধারণ চ্যালেঞ্জ চলছে, অসাধারণ। তোমরা লাইক করো ডিম আন্ডা খাও। তালিয়া। এই তুমি একদম হাত দেবে না, গায়ে হাত দেবে না, ঠিক আছে? তাদেরকে তাদের মতো করে খেতে দাও, ঠিক আছে? আর তুমি জিতেইছো, পয়সাটা খুব সুন্দর লাগছে। পয়সাটা একটুর জন্য জিততে পারিনি, বাট আজকে খেলাটায় দাদা মনে হচ্ছে জিতে যেতে পারে, আমি যেটা দেখতে পাচ্ছি। না দিদি জিতবে, দিদি তোমাকে দেখা যাক, এখনো অনেক বাকি। দাদার তো প্রায় শেষেরই পথে। কি রে, একদম সবাই প্রায় গেস করে নিয়েছে দাদাই জিতবে, কিন্তু 1-2 খামুল এমন বড় হয়তো বৌদি খেয়ে নিবে, পুরো প্লেটটাই খালি করে দিবে, ঠিক আছে? আর হাসাবো না, হাসালে কিন্তু খেতে একটু দেরি হতেই পারে। তো যাই হোক, খুবই সুন্দর পুরো 100 টাকার মালা, জবরদস্ত মালা। সোনালি এখানে জিতেছে। এরপরে এদের দুজনের মধ্যে কে জিতে? হাজবেন্ড ওয়াইফের মধ্যে মস্ত একটা চ্যালেঞ্জ। বিরিয়ানি বড় এরকম করে দাও। তোমাকে দেখি দিদি, কে জিতে? তুমি জিতবে, আমি জানি, हम जानता है तुम जीतोगे। हो गया দাদা জিতে গেছে। আমার পুরো এখনো কিন্তু হয়নি, পাঠাতে পারে এখনো। ও আর কি এক খামুলের ইয়ে, তো দাদা তো বসে একটু করেই খাচ্ছে। আচ্ছা পেঁয়াজ খাবে, ঠিক আছে? বৌদির প্লেট এখনো ভর্তি প্লেট পড়েই আছে, যেমনটি ছিল তেমনই আছে। যারা হেরে যায় তারাই বাহানা খুঁজে, এটা পড়ে যায় ওটা পড়ে যায়। ঠিক যেমন আগেটা আমিও বাহানা দিয়েছিলাম যে লেগ পিসটা, ও কিন্তু লেগ পিসটা একটু কমই খেয়েছিল। তোমরা তো দেখে আসবে, ঠিক আছে? ওর কোনো কথা নেই, তুমি পারোনি তো পারোনি। তোমরা দেখে আসবে, লাস্ট স্পাইটা খেতে তোমার তার হয়নি, তার আর আমি স্পাইটাই সব খেয়ে শেষ করে দিচ্ছি। আচ্ছা তোমরা দেখে আসবে, মুখটা ছিল সেটা লাস্টে শেষ। আচ্ছা আলুটা খান। দেখা যাক এদের মধ্যে কে জিতে। আমি তো প্রায় দেখতেই পাচ্ছি আমার কাছে
উইনার একদম চোখের সামনে ভেসে চলে আসছে। দাদা মনে হচ্ছে জিতে যাচ্ছে। তো দেখা যাক খেলার কি ঘোর পাল্টাতে পারে। দেখা যাক 1-2 খামুলেরই ব্যাপার। কেউ যদি বড় এক খামুল খেয়ে নেয় তাহলে কিন্তু জিতে যাওয়ার চান্স থাকতে পারে। তো দেখ এখন জবরদস্ত খেলা চলছে। বৌদি এখনো ভাতের মতো এখন মাখিয়ে মাখিয়ে খাচ্ছে। হ্যাঁ, তো এখানে কিন্তু পুরো 100 টাকার একদম জবরদস্ত নোট রয়েছে। হলো না দাদা জিতেছে। हो गया ও আমি জিততে পারিনি তো ঠিক আছে, দাদা তো জিতেছে। বাকি তুমি জিতেছো ঠিক আছে, होता रहता है, हार जीत होता रहता है। हम तो जीत गए ना। দেখা যাক এদের দুজনের মধ্যে কে জিতে। দেখাই যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা কারা কারা কমেন্ট করেছো যে কে জিতেছে, তাদের মনে হচ্ছে কমেন্ট লেগে যেতে চলেছে। গেস একদম পারফেক্ট হতে চলেছে। এই তো বৌদি মনে হচ্ছে বড় বড় একদম এক হাতে ভর্তি ভর্তি খাওয়া তুলছে। স্প্রাইট কিন্তু খালি হওয়া চাই, স্প্রাইটের মতো গ্লাস কিন্তু একদম খালি হওয়া চাই। আর প্লেটে যদি প্লেটে একটা ভাত যদি থাকে, একটাও যদি বিরিয়ানি রাইস থাকে তাহলে কিন্তু আমরা ইয়ে করে দেবো। আর নেই দেখ দেখি এই না এটা কি এটা তো হবে না, এরকম দিয়েছে। স্প্রাইট আছে, স্প্রাইট আছে, স্প্রাইট খেতে থাকবে স্প্রাইট খেতে থাকবে। আমি জিতে গেছি তাও দিছে ভাত। ঠিক আছে আর ওরকম করে হয় না। আমরা উইনার ঘোষণা করতে চলেছি। এটা ফিনিশ করলেই উইনার ঘোষণা। হ্যাঁ দেখে দাও, চলো তোমাকে আর খেতে হবে না। তো আজকের উইনার হয়ে গেল দাদা। খুবই সুন্দর অসাধারণ। না ওরকম না, এটা তো জোর করে জিতা হয়ে যাচ্ছে। খুবই সুন্দর, দাদা জিতে গেল। আর প্লেটে কোনো ভাত আছে কিন্তু। আর প্লেটে ভাত আছে, কে ভাতটা দিছে কে? ঠিক আছে, বিরিয়ানি রাইস তুমি তুলে জিতে গেছে। গোটা দুনিয়া দেখছে যে জিতে গেছে পুরো দাদা। তো অসাধারণ। তালিয়া লাইক